আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। তো আজকে রিভিউ করতে যাইতেছি একটা মাইক্রোফোন। হ্যাঁ, এটা আর কোনো সাধারণ মাইক্রোফোন না, এটা হলো গিয়া বর্তমানে একটা ভাইরাল মাইক্রোফোন। এখন বলবেন এই ভাইরাল মাইক্রোফোনটা কি? এটা হলো গিয়া বয়া বাই MM1। তো এই মাইক্রোফোনটা যারা ভ্লগার তারা অনেকেই কিন্তু ইউজ করে থাকে, কিন্তু এটা কি আসলেই এই বাজেটে ভ্লগের জন্য বেস্ট নাকি এর বিকল্প কিছু আছে? আসলেই কি মাইক্রোফোনটা এই বাজেটে বেস্ট মাইক্রোফোন সেটাই জানবো আজকের এই ভিডিওতে, এবং এটার সাউন্ড কোয়ালিটি কেমন হয় এবং এটা থেকে রিয়েল লাইফ ভ্লগ গুলো আপনি কিরকম আউটপুট পাবেন সবকিছু জানবো আজকের একটা ভিডিওতে। তো ওয়েস্টিং এর টাইম, লেটস স্টার্ট। প্রথমেই আছে আমাদের কাছে মাইক্রোফোনটি। তো এটার বক্সের চারপাশে যদি আমরা শুধু দেখি, তো বক্সের চারপাশে তেমন কিছুই নেই, শুধু বক্সের সামনের দিকে লেখা আছে বয়া বড় করে, আর ডান সাইডে হালকা একটু নিচের দিকে লেখা আছে বাই MM1। পিছনের দিকে আছে ফিচার গুলো দেওয়া, যেটা দেখে আপনি কি কি সাথে ইউজ করতে পারবেন, মানে আপনার কোন কোন ডিভাইসের সাথে এটা ইউজ করতে পারবেন সেগুলো লেখা আছে, আর এটার স্পেসিফিকেশন গুলো লেখা আছে তার একটু নিচে। তো এই হলো গিয়া বক্সের আউটলুকিং, আর সাইডে শুধু লেখা আছে বাই MM1। তো এছাড়া বক্সের চারপাশে আর কিছুই লেখা নেই। আমরা এখন বক্সটা যদি খুলি, তো বক্সটা খুললে আমরা ভিতরে পেয়ে যাব আমাদের সুন্দর দেখতে নাদুস নুদুস কিউট মাইক্রোফোনটি। আরো পেয়ে যাবেন কিছু ইউজার ম্যানুয়াল গাইড, সাথে সাথে পেয়ে যাবেন আরো দুইটি কেবল। একটি কেবল দিয়ে আপনার মাইক্রোফোনটি DSLR, মিররলেস বা যে কোনো ক্যামেরার সাথে ইউজ করার জন্য, আরেকটি কেবল দিয়ে আপনি আপনার ফোনের সাথে অনায়াসে ইউজ করতে পারবেন। আরও দেওয়া আছে একটি ক্যারি ব্যাগ, খুবই সুন্দর একটি সফট একটি ব্যাগ দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি আপনার মাইক্রোফোনটা ইজিলি কোথাও ক্যারি করে নিয়ে যেতে পারবেন। শুধু তাই নয়, আরও দেওয়া আছে একটি মাউন্ট, যে মাউন্টটা ইউজ করে আপনি আপনার ক্যামেরার সাথে অথবা আপনার মোবাইলের যে হোল্ডারগুলো থাকে, যে হোল্ডারের উপরে হট মাউন্ট থাকে, ওইসব হোল্ডারের সাথে ইজিলি কিন্তু আপনি মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এই যে নাদুস সুন্দর একটা কিউট মাইক্রোফোন দেখতেছেন, এই মাইক্রোফোনের নামে হলো গিয়া বয়া বাই MM1। এখন এই মাইক্রোফোনের বক্সের ভিতরে আর কি কি পাবেন সেটা দেখে নিন। তো বক্সের ভিতরে পাবেন মূল মাইক্রোফোন, আর তার সাথে পাবেন একটি নয়েজ রিডাকশন করার জন্য একটি পপ ফিল্টার, মানে আপনি যখন বাতাসে বাইরে যখন কোনো ভিডিও করবেন তখন বাতাসের সাউন্ড যাতে রিডিউস হয় বা বাতাসের সাউন্ড যাতে আপনি না আসে, সেই কারণে একটি পপ ফিল্টার দিয়ে দিচ্ছে। আর পাবেন দুইটা ছোট ছোট তার। হ্যাঁ, তার দুইটা অনেক ছোট ছোট, কারণ এই মাইক্রোফোনটা যেহেতু ভ্লগারদের উদ্দেশ্য করে বানানো হয়েছে, আর আপনি যেহেতু ভ্লগ করবেন এই মাইক্রোফোনটা থেকে, তো ভ্লগ করার জন্য আপনি যখন একটা ক্যামেরার উপরে লাগাবেন বা ফোনের উপরে লাগাবেন, তখন যদি আপনার অনেক বেশি তার থাকে তাহলে কিন্তু এটা আপনার জন্য অবশ্যই প্যারাদায়ক হবে। তাই যাতে এটা প্যারাদায়ক না হয় সেই কারণে এখানে ছোট ছোট তার দেওয়া হয়েছে। কোন তারটা ক্যামেরা লাগাইবেন আর কোন তারটা ফোনে লাগাইবেন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এই যে পেঁচানো পেঁচানো তারটা দেখতে পাইতেছেন, এই তারটা লাগাইবেন আপনার ক্যামেরায়, আর যে ছোট যে একটা তার আছে পেঁচানো ছাড়া, এটা হলো কি আপনার ফোনের জন্য। এখন এটা কিভাবে বুঝবেন যে কোন প্রান্ত ফোনে লাগাবো আর কোন প্রান্ত আমার মোবাইলের সাথে লাগাবো? তো এটা বোঝার জন্য ওই দুই প্রান্তে দুইটা চিহ্ন দেওয়া আছে, একটা লেখা আছে মাইক্রোফোন আর একটা লেখা আছে গিয়া মোবাইল। তো যেটাই মাইক্রোফোন লেখা আছে সেই প্রান্ত আপনি মাইক্রোফোনের সাথে লাগাবেন, আর যেটাই ফোন লেখা আছে সেই প্রান্ত আপনি ফোনের সাথে লাগাবেন। সিম্পল। ক্যামেরায় যে তারটা লাগাবেন সে তারটা ক্যামেরা লাগানোর জন্য আপনার কোনো প্রান্তের দরকার নেই, মানে আপনি এক প্রান্ত লাগাইলেই হইল আর কি, মানে দুই সাইড দিয়ে আপনি লুঙ্গি থিওরি আর কি, লুঙ্গি যেরকম দুই সাইড দিয়ে পরা যায়, আপনি চাইলে ক্যামেরার যে তারটা সেটা ক্যামেরায় যে কোনো দিক দিয়ে লাগাইতে পারেন। জাস্ট কিডিং। তো এখন আমরা মাইক্রোফোনটা দেখি নেই। এই মাইক্রোফোনটা ইউজ করার জন্য দুর্ভাগ্যবশত না, সৌভাগ্যবশত কোনো ব্যাটারি প্রয়োজন নাই। জাস্ট প্লাগ ইন প্লে। আপনি মাইক্রোফোনে একটা তার লাগাবেন, আপনার ফোনে বা ক্যামেরায় একটা তার লাগাবেন, বাস আপনি ইউজ করার জন্য একদম রেডি। এটাই কোনো রকম ব্যাটারির কোনো প্রয়োজন নাই। তো মাইক্রোফোনটা যদি আমি দেখি, শুধু মাইক্রোফোনটা এত ছোট এবং কিউট একটা ছোট্ট মাইক্রোফোন, এটা যদি আমরা চারদিক দেখি, তো এখানে শুধু লেখা আছে বয়া বাই MM1, জাস্ট মডেলটা লেখা আছে, আর সাইডটা দেখতে এরকম, আর কোনো ফাংশন নাই, না আছে কোনো সুইচ, না আছে কোনো কিছু। পিছন সাইডে মাইক্রোফোনের জ্যাক লাগানোর জন্য একটি হোল দেওয়া। তো এই হলে আপনি মাইক্রোফোনের যে তার দেওয়া আছে ওই তারের এক প্রান্ত লাগাবেন, আর এক প্রান্ত মোবাইল বা ফোন বা ক্যামেরা, মানে যে কোনো কিছু লাগাবেন, বাস আপনি রেডি টু ইউজ টু রেডি হইব কিছু একটা, মানে আপনি ইউজ করার জন্য আপনি একদম রেডি। এই ছিল মাইক্রোফোনের আউটলুকিং। তো এখন আপনি যদি বাইরে কোথাও ভিডিও করেন, তাহলে আপনি এই যে একটি পপ ফিল্টার দিছে, এটা একদম ইজিলি লাগিয়ে নিতে পারবেন আপনার মাইক্রোফোনের সাথে। তো পপ ফিল্টার লাগানোর জন্য প্রথমে পপ ফিল্টারটা আপনার হাতে ধরতে হবে। হ্যাঁ, অবশ্যই হাতে ধরতে হবে, তাহলে আপনি কিভাবে লাগাবেন? তো হাতে ধরবেন আর এক হাত দিয়ে মাইক্রোফোনটা ধরবেন, তারপর দুইটাকে সংঘর্ষ করাইয়া একটু জাতা দিবেন, দেখবেন লাগে গেছে। সিম্পল। এখন আমরা এটার সাউন্ড টেস্ট করবো যে এটার সাউন্ড টেস্ট আসলে কি। সাউন্ড টেস্ট করার জন্য আমাকে চলে যেতে হবে ছাদে বাসার, আর ছাদে গিয়ে আমরা দেখবো যে বাহিরের সাউন্ড টেস্টটা কিরকম হয় আর ইনডোরের সাউন্ড টেস্টটা কিরকম হয় সেটাও আমরা রেকর্ড করবো। আর হ্যাঁ, পিসির সাথে সাউন্ড টেস্টটা কিরকম হয় সেটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই রেকর্ড করে শোনাবো। চলেন বেশি বকবক না করে এটার সাউন্ড টেস্ট করা যাক। তো
এখন যে সাউন্ডটা শুনতে পাইতেছেন এই সাউন্ডটা আমার মোবাইল থেকে রেকর্ড করা আর এই বয়া বাই MM1 এই মাইক্রোফোনটি ইউজ করে রেকর্ড করা হইতেছে একদম র সাউন্ড। এটা আমি কোনো রকম এডিট করবো না, আর এডিট ছাড়া দেখবেন যে সাউন্ড আসলে কীরকম হয় বাইরে। আর বাইরে কিন্তু মোটামুটি রকমের বাতাস আছে, আর ছাদে প্রচুর রোদ, এই রোদের ভিতরে থাকা যাইতেছে না। তো এই রোদে না থাকা চলেন ইনডোরে যাই, ইনডোরে গিয়ে সাউন্ড রেকর্ড করবো, এটা থেকে দেখবো যে কীরকম সাউন্ড আসে ইনডোরে, এবং আমার পিসির সাথেও রেকর্ড করে দেখাবো। তো ছাদে প্রচুর রোদ ভাই, ছাদে থাকা যাবে না, তো চলেন আমরা ভিতরে যাই। এখন যে সাউন্ডটা শুনতে পাইতেছেন এই সাউন্ডটা বয়া বাই MM1 এই মাইক্রোফোনটা ইউজ করে পিসিতে কানেক্ট করে এই মাইক্রোফোনটা আসলে এই সাউন্ডটা ক্যাপচার করা হইতেছে। তো আশা করি বুঝতে পারতেছেন যে এই সাউন্ডটা আসলে কেমন। আর হ্যাঁ, এই সাউন্ডটা আমি কোনো রকমের এডিট করবো না, একদম এডিট ছাড়া একদম র সাউন্ড শুনতে পাইতেছেন যে সাউন্ডটা আসলে কীরকম আসতেছে। পৃথিবীর সব কিছুই যেমন পারফেক্ট না, তো এই মাইক্রোফোনটাও কিন্তু একদম পারফেক্ট না। এই মাইক্রোফোনের কয়েকটা সমস্যা আছে। তো এই মাইক্রোফোনের মূল সমস্যা হলো গিয়া আপনি যখন এটা থেকে সাউন্ড রেকর্ড করবেন তখন আশেপাশের সাউন্ড বা আপনি যদি পিছন থেকে কথা বলেন সেই পিছনের সাউন্ডটা তেমন একটা রেকর্ড করে না। এই মাইক্রোফোনের সামনাসামনি সোজা থেকে মানে একদম সামনাসামনি আপনার মুখের সামনে রেখে একদম সোজা দিক থেকে যদি কেউ কথা বলে তাহলে সেই সাউন্ডটা কিন্তু বেশ ভালোভাবে রেকর্ড করে, কিন্তু সাইড থেকে বা পিছন থেকে যদি কেউ কথা বলে সেই সাউন্ডটা কিন্তু তেমন একটা ভালোভাবে রেকর্ড করে না, কারণ এটা মূলত ভ্লগিং করার জন্য বানানো হয়ে থাকে। তো এই কারণে আপনি যদি ভ্লগ করেন তো আপনি অবশ্যই সামনে থেকে কথা বলবেন নাকি পিছন থেকে কথা বলবেন। যদি পিছন থেকে কথা বলেন তাহলে কিন্তু আপনার সাউন্ডটা ঠিকভাবে ক্যাপচার করবে না। তো এটা অবশ্যই মাথায় রেখে মাইকটা কিনবেন। আর আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে মাইকটা আমার কাছে কেমন লেগেছে, আমি বলবো গিয়া হ্যাঁ চলে। এই বাজেটে আমার মনে হয় না যে এর থেকে ভালো কোনো মাইক বর্তমানে বাজারে পাওয়া যায়। তো আপনার চাইলে আপনি মাইকটা নিতে পারেন। আমি অবশ্যই সাউন্ড টেস্ট করে আপনাকে দেখাইছি। তো আপনার যদি সাউন্ড টেস্ট শুই না মনে হয় যে হ্যাঁ এটা আমার জন্য প্রয়োজন বা এটা দিয়ে আমার কাজ চলবে, তাহলে আপনি অবশ্যই মাইক্রোফোনটা অনায়াসে কিনতে পারেন। আজকের ভিডিওটা পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগে না, যদি ভালো লাগে নাই থাকে তাহলে অবশ্যই একটা ডিসলাইক দিয়ে যাবেন, কমেন্টে গালি দিয়ে যাবেন, এন্ড এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদমই করবেন না। দেখা হবে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল দেন টেক কেয়ার। আসসালামু আলাইকুম।